ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল পাঁচমিশালি বারোমাস। পাঁচমিশালি বারোমাসে আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বাঙালির প্রিয় মিষ্টি রসগোল্লা। হ্যাঁ, ঠিক বলেছেন, সেই রসগোল্লা আমরা আজকে কীভাবে তৈরি করব আসুন দেখা যাক। আজকে আমি বাঙালির প্রিয় মিষ্টি রসগোল্লা বানাতে চলেছি। দেখুন আজ কিভাবে আমি রসগোল্লা তৈরি করছি, খুব তাড়াতাড়ি আর খুব সহজ পদ্ধতিতে। তো আমি রসগোল্লা তৈরি করার জন্য 1 লিটার দুধ নিয়েছি, সিঙ্গেল টোন। তো ডবল টোনেও খুব ভালো হয়, বাট আমি বাড়িতে এখন সিঙ্গেল টোনেই করছি। 1 লিটার দুধ নিয়েছি। 1 লিটার দুধ এখন আমি গ্যাস জ্বালিয়ে বসিয়ে দিয়েছি। এটা ছানা কাটবো, ছানা কাটা পর্যন্ত, এটা একটা উবাল আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। আমার দুধে উবাল এসে গেছে, তো আমি এখন গ্যাসটাকে নিভিয়ে দেবো। এইভাবে 1 মিনিট রাখবো। 1 মিনিট রাখার পরে দুধটা একটু ঠান্ডা হয়ে যাবে, তারপরে আমি মিশিয়ে দেবো আমি 2 চামচ ভিনেগার। 1 2 এর সঙ্গে মিশিয়ে নেব কিছুটা জল। এবার এর মধ্যে আমি 1 চামচ করে ভিনেগারটা মিশিয়ে দেবো। আচ্ছা, আমি এইবার এই ভিনেগারটা মিশিয়ে দিচ্ছি অল্প অল্প করে, আর আস্তে আস্তে দেখা যাবে এটা দুধটা কেটে যখন ছানা হয়ে যাবে। জলটা একটু টাইম লাগবে, ছানাটা কাটা পর্যন্ত আমরা একটু অপেক্ষা করব। দেখুন আমার দুধটা এখনই কাটা শুরু হয়ে গেছে, ছানা পুরো রেডি। দেখুন পুরো সবুজ জলটা বেরিয়ে গেছে, পুরো ছানা থেকে জল আলাদা হয়ে গেছে। আমার ছানাটা একেবারে খুব সুন্দর হয়েছে। আমি এখন এটাকে নামিয়ে দেব। এর উপরে একটা পরিষ্কার কাপড় দিয়ে নিয়েছি। আমি ছানাটাকে ঢালছি, একটা পরিষ্কার কাপড়ের উপরে ছানাটাকে ঝেলে নেব। ব্যাস, আমার ছানার জল আমি ঝরিয়ে নিয়েছি। এর মধ্যে এবার আমি ঠান্ডা জল দিয়ে দেবো। ঠান্ডা জল দিয়ে ভালো করে আমি এবারে এটাকে ছানাটাকে ভালো করে ধুয়ে নেব। ভালো করে এদিক ওদিক করে আমি এটাকে ভেঙে দিই। পরিষ্কার করে এটাকে ঠান্ডা জলে ভালো করে ছানাটাকে ধুয়ে নেবো, যাতে আমি যে ভিনিগারটা দিয়েছিলাম সেই ভিনিগারের যে টক, সেই টকটা যেন চলে যায় এবং ছানাটাও একটু ঠান্ডা হয়ে যাবে। আমি কিন্তু এটাকে বেশি চাপাচাপি করব না, এদিক ওদিক করে নিয়ে ভালো করে ন্যাকড়ার মধ্যে এটা হয়ে গেছে। এবার এটাকে আমি ঠিক এইভাবে নিয়ে, ছানার ভেতরে কিন্তু আমি চাপবো না, এটাকে ঠিক এইভাবে নিয়ে এই যে চাপবো, চেপে আমি 10 মিনিট মতন ঝুলিয়ে রাখবো। ছানাটাকে আমি নাবিয়ে নিয়েছি, নিয়ে এইটাকে এইভাবে চেপে এই ছাঁকনির ওপরে রেখে একটা বাটির মধ্যে রেখে এটা দিয়ে একটা প্লেট দিয়ে চাপা দিলাম। আর এর মধ্যে একটা ভারী কিছু চাপা দিয়ে দেবো, যাতে ওর মধ্যে যেটুকুনি জল আছে সেটুকুনিও বেরিয়ে যায়। আচ্ছা, এবার আমার এই দেখুন কতটা ছানার জল বেরিয়েছে। হ্যাঁ, এবার আমি এটাকে খুলছি। দেখুন ছানায় জল না থাকলে একেবারে কাপড়ে একটুও ছানা লেগে থাকবে না, সমস্ত ছানা বেরিয়ে এলো। দেখুন আমার ছানাটা একেবারে সুন্দর সফট হয়েছে আর নরমও হয়েছে। দেখুন, হ্যাঁ, এই ছানাটা যখন ঝরাবেন না তখন একেবারে জল পুরো নিগড়ে চিপে এইভাবে করবেন না,
অল্প একটু ময়েশ্চারাইজ যেন থাকে, তা নইলে দেখুন একদম সুন্দর হয়েছে। দানাগুলো কত ছোট ছোট। এরপর আমি এটাকে একটু মেখে নেব। এবার আমি ছানাটাকে মাখবো এইভাবে, ঠিক এইরকমই এখন করে। হাতের ঠিক এই জায়গাটা দিয়ে ডলতে হবে। এইভাবে 10 মিনিট মতন আমি এটাকে মেখে নেব। আমার ছানাটা মাখা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম খুব সুন্দর করে, কোনো ফাটা নেই। এবার আমি এটাকে দুটো ভাগ করে, সমান সমান দুটো ভাগ করে নিয়ে দুটো লেচি বানাবো। বানিয়ে আমি আমার সাইজ মতন রসগোল্লাগুলো কেটে নেব। স্কিপ করে গেছি, ছানাটা যখন মাখবেন তখন 1 চামচ ময়দা দিয়ে এই ছানাটাকে ভালো করে মেখে নেবেন। আমি এই লেচিগুলো থেকে ছোটা ছোটা করে টুকরো করে নিলাম। আমার রসগোল্লা একদম তৈরি হয়ে গেছে। এখন আমি আপনাদের সামনে এই যে শিরাটা তৈরি করব। কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাস জ্বালিয়ে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এরপর আমি এর মধ্যে 2 কাপ চিনি নেব। আমি 1 কাপ মেপে রেখেছিলাম, আর এই 1 কাপ 2 কাপ চিনি দিয়ে দিলাম। এই কাপ এখানে আমি 1 কাপের 6 কাপ জল দিয়েছি। জলটা ফুটে উঠেছে, আমি এর মধ্যে একটু দুধ দিয়ে দিচ্ছি। দুধ দিয়ে দিলে শিরাটা আমার খুব সুন্দর গন্ধও হবে আর একদম সাদা ধবধবে হবে। আর জলের যে নোংরাগুলো আছে সেগুলো এরপরে একটু ভালো করে ফুটবে যখন, তখন সাইড দিয়ে ফেনা উঠবে, সেই ফেনাগুলো আস্তে আস্তে ফেলে দিতে হবে। আমার জলটা একদম ফুটে এসছে, আমি তো দিলে ফেলে দিচ্ছি। একদম পরিষ্কার হয়ে গেছে। চিটচিটে হবে না, এখনো হয়নি। আমার শিরা ফুটে গেছে। এবার আমি রসগোল্লাগুলো এর মধ্যে দিয়ে দেবো, টপ টপ করে দিয়ে দেবো, টপ টপ করে দিয়ে দেবো। এবার আমি এগুলোকে সব দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে ঢেকে দেবো। 10 মিনিট পর এসে আমি নামাবো। একদম হাই ফ্লেমে দিয়ে এটা 10 মিনিট ফুটবে, তারপর আমি নামাবো। রসগোল্লাগুলো আমার মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, দেখুন একদম যেরকম সাইজ দিয়েছিলাম তার ডবল হয়ে গেছে। আর একটু হবে, এটা একটু ঢেকে দিই, তারপর আমি নামিয়ে দেবো। রসগোল্লাগুলো যেই ডুবে যাবে সেই আমি নামিয়ে দেবো। আমার রসগোল্লা একদম কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। এবারে 5 মিনিট এর মধ্যে রেখে দেবো ঢেকে। এখন আমি একটু ঠান্ডা জল গরম করে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো, অল্প করে দিয়ে দেবো। ব্যাস, ঈষদুষ্ণ জল, যেই রসটা মানে এগুলো শুকিয়ে গেছিলো সেটা ব্যালেন্স করে দিলাম। ব্যাস, এবার আমি এটা একটা পাত্রে ঢেলে দেবো। 5 মিনিট রেখে দেওয়ার পর তারপর আমি এটা একটা পাত্রে ঢেলে সার্ভ করবো। আমার রসগোল্লা এখন একদম পুরো কমপ্লিট, আমি সার্ভ করে দিয়েছি। একদম বড় বড় রসগোল্লা হয়েছে। আপনারা একটু ট্রাই করে দেখবেন বাড়িতে। আমি যেভাবে করলাম ঠিক সেভাবেই করবেন, আমার মনে হয় খুব ভালো হবে। আমি একটা কেটে আপনাদের দেখাচ্ছি কতটা স্পঞ্জি হয়েছে। দেখুন একদম দেখেছেন, আমি হাত দিয়ে দেখাচ্ছি কতটা স্পঞ্জি। এই দেখুন একদম পুরো একদম স্পঞ্জি হয়ে গেছে, বুঝতে পারছেন? একদম রস উপচে পড়ছে, খুব সুন্দর হয়েছে।